তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আমি চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা কিছু কালারফুল টয় ভিগলস কালেকশন করব। তো বন্ধুরা, দেয়ার ইজ মাই কালেকশন বাস্কেট। দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটি খুবই সুন্দর। তো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো চলো আর দেরি না করে লেটস গো টু আওয়ার ভিডিও। তো চলো আমরা আমাদের ফার্স্ট ভিগলসটি খুলে দেখে যাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে আমাদের ফার্স্ট ভিগলসটি রয়েছে। তো চলো দেখা যাক এটা কি। ওয়াও! সো গাইস, দেখতে পাচ্ছ এটি একটি স্পাইডারম্যান কার। রেড, ব্ল্যাক, ব্লু অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি স্পাইডারম্যান কার। সো গাইস, দেখতে পাচ্ছ তোমরা এটি একটি মিউজিক স্পাইডারম্যান কার। তো খুবই সুন্দর। তো চলো এটাকে আমরা আমাদের কালেকশন বাস্কেটে রাখি। নেক্সট কি হয়েছে দেখা যাক। তো বন্ধুরা, চলো আমরা নেক্সট ভিগলসটি খুঁজে দেখি। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আমরা আমাদের নেক্সট ভিগলসটি পেয়ে গেছি। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ খুবই ইউনিক অ্যান্ড স্টাইলিশ একটি বাইসাইকেল। দিস ইজ এ ইয়েলো অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি বাইসাইকেল। তো চলো নেক্সট ভিগলসটি খুঁজে দেখা যাক। তো গাইস, চলো আমরা আমাদের নেক্সট ভিগলসটি খুঁজে দেখি। ওয়াও গাইস, there is two vehicles. ওয়াও! সো গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর স্টাইলিশ দুটি রেসিং কার। দিস ইজ এ হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের, আর দিস ইজ এ ব্লু অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি সরি দুটি। চলো এগুলোকে কালেকশন বাস্কেটে রেখে নেক্সট ভিএলসি খুঁজে দেখি। চলো আমরা আমাদের নেক্সট ভিএলসি খুঁজে দেখে যাক। ওয়াও! তো গাইস, দেখতে পাচ্ছ আমরা আমাদের নেক্সট ভিএলসি পেয়ে গেছি। ওয়াও! সো এটি হলো একটি স্পাইডারম্যান কার। এটি রেড, সিলভার অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি স্পাইডারম্যান কার। তো গাইস, কেমন লাগলো আমাদের স্পাইডারম্যান কারটি কমেন্টে বলবেন। তো চলো এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। নেক্সট কি হচ্ছে দেখা যাক। তো চলো আমাদের নেক্সট ভিএস থেকে খুঁজে যাক। তো নিচে দেখতে পাচ্ছি একটি ভিএস দেখতে পাচ্ছি। ওয়াও! সো গাইস, দেখতে পাচ্ছ এটি একটি ডুয়েল বেকার বাস। ওয়াও! কত সুন্দর মডেল। ওয়াও! খুবই ইউনিক একটি বাস, টু হুইলার। তো চলো বন্ধুরা, এটাকে আমাদের কালেকশন বাস্কেটে রেখে দিই। নেক্সট কি রয়েছে দেখা যাক। চলো আমরা আমাদের নেক্সট ভিএলসি খুঁজে। নেক্সট ভিএলস। ওয়াও! ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমার হাতে একটি পুলিশ জিপ রয়েছে। সো খুবই সুন্দর জিপটি। এটি হলো গ্রিন, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি পুলিশ জিপ কার। তো বন্ধুরা, দিস ইজ এ টু হুইলার কার, খুবই সুন্দর বিগেস্ট হুইলার। তো চল এটাকে আমরা আমাদের কালেকশন বাস্কেটে রেখে দিই। নেক্সট কি রয়েছে চলো খুঁজে দেখি। ওয়াও! সো গাইস, দেখতে পাচ্ছ
আমার সামনে একটি অয়েল ক্যারি বাস রয়েছে, সরি ট্রাক। সো এটি খুবই সুন্দর অয়েল ট্রাক। দিস ইজ এ ব্ল্যাক, ইয়েলো, হোয়াইট অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনে খুবই সুন্দর অয়েল ট্রাক। তো চল এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। নেক্সট কি রয়েছে? ওয়াও, সো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে খুবই সুন্দর একটি সাইকেল রয়েছে। সো এটি পিঙ্ক অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটি সাইকেল। সো বন্ধুরা এটাকে কালেকশন বাস্কেটে রেখে দিই। সো গাইস আজকে আমাদের কালেকশনে পর্যন্ত ছিল।